আমরা এখন সবাই যাইতেছি চর কিশোরগঞ্জ মুন্সিগঞ্জ। তো এই যে এখানে একটা বিয়ে হইতেছে আসলে রে ভাই, মুন্সিগঞ্জের বিয়াগুলো আসলে মনে হয় যে খুবই এক্সপেন্সিভ হয়। Hey everyone, this is Shahin, all subject blog channel থেকে। তো আমরা এখন আছি নারায়ণগঞ্জ চাষাড়া, আর আমরা এখন সবাই যাইতেছি চর কিশোরগঞ্জ মুন্সিগঞ্জ। তো আমরা আজকে হচ্ছে শনিবার আর আমার হচ্ছে অফ ডে। আমি আর মোহিত চিন্তা করলাম কোথায় যাওয়া যায়। তো হঠাৎ করে আইসা সবার মধ্যে সবাই একসাথে বসে প্ল্যান করলাম। আর সামনে আছে নাজমুল, আমার পিছনে আছে সুয়েল সাংবাদিক, আর সাথে আক্তার, তার পিছনে হচ্ছে মোহিত। আর মোহিত হচ্ছে ইন্টারকমে কানেক্ট আছে। এই হচ্ছে গিয়ে বিষয়। আর আমরা এখন আছি নারায়ণগঞ্জ সদরে। তো এখান থেকে আমরা মুক্তারপুর ব্রিজ হয়ে যাব মুন্সিগঞ্জ আর চর কিশোরগঞ্জ। আর এটা হচ্ছে মুন্সিগঞ্জে অবস্থিত একটি এরিয়া। এটা নাকি আপনার নদীর পার, আক্তার কাছ থেকে যতদূর শুনলাম। আমি এখনও যাই নাই, আমরা কেউ এখনও যাই নাই, জাস্ট আক্তার শুধু গেছে। তো চলেন। আর আমাদের নারায়ণগঞ্জে বিশেষ করে হচ্ছে গিয়ে অটো আর রিক্সার পুরা রাজত্ব। এইটা আপনার একেবারে অস্থির। মনে হয় না যে বাংলাদেশের কোনো শহরে এত পরিমাণে অটো আছে। ওই না, সরি, রংপুরে আছে অটো। রংপুরে আমাদের নারায়ণগঞ্জের চেয়ে অনেক বেশি অটো আছে। আমি একবার রংপুরে গেছিলাম, তখন আপনার এখান থেকে দেখছি না আমাদের এখানে যা অটো রিক্সা আছে তার থেকে দ্বিগুণেরও বেশি হচ্ছে রংপুর শহরে। এই যে অটো মামা পুরা এই বইরা দিতেছে। অটো তো পুরা বাউলে মৌলে বইরা দিব পুরা। আমরা এখন আছি রেলগেট, নারায়ণগঞ্জ রেলগেট। যদিও এখনও রেল লাইনের কাজ করার কারণে এখন আর রেল গেটটা কোনো কাজে আসে না, বা রেল চলেও না। তো চলেন চাম থেকে বেরোই, আরো ভিউ দেখাবো আপনাদের। কি বেডিল্লারও কি বেডিল্লারও কি এটা আমগো এই যে মদনপুর থেকে আইছে যে আমরা এদিক দিয়ে যাবো মনে। আমাদের বন্দর থেকে এই রাস্তাটা সোজা হয়ে আইছে। নাসিম ওসমান সিধু দিয়ে আমরা আসতে পারতাম, কিন্তু আমরা হচ্ছে চিটাং রোড ছিলাম, আর চিটাং রোড ছিলাম এর জন্য আমরা এই দিক দিয়ে চলে আসছি। তো এখন আমরা যাব মুক্তারপুর ব্রিজ হইয়া মুন্সিগঞ্জ, আর মুন্সিগঞ্জ থেকেই চলে যাব আয়বার সামনে। ট্রাকটার ওভারটেক করে অটোটার ওভারটেক করার দরকার নাই, ট্রাক আছে সামনে, আইল্যান্ড আছে। কই যাবো কা আই আবার খালি দূরা টানতে থাকবি, কোনো টোল নাই। হ্যাঁ এই একটারে টোল দিতেছে কেডাই। হোয়াট আ ভিউ। আমরা এখন মুক্তারপুর ব্রিজে। আমি সামনে দিয়েছি বেটা, সামনে দিয়েছি। এই হচ্ছে মুক্তারপুর ব্রিজের ভিউ। হোয়াট আ ভিউ। হ্যাঁ না, তুমি টোল দিছ? তুমি আর আমি কই তুলেছিলাম তোমার, আমি তুমি জানোই তো। আমরা টোল দেই তো, আমাদের টোল চাইতে আইছে, আমাদের কোনো টোল নাই। এটা আমরা উঠে গেল দেখে না খারাপ আইব না ঘুরে। এই হচ্ছে সুয়েল সাংবাদিক, আক্তার, মোহিত, আমরা সবাই যাইতেছি কোন জায়গায়? সুয়েল, চর কিশোরগঞ্জ মুন্সিগঞ্জে অবস্থিত। জানো না তুমি এটা? পারমু কয় হাজার টাকা বাজি? হালার বক্কা গোনা 1000 টাকা 20,000 টাকা। কো মাছ? আরে মাছ রে। মুক্তারপুর ব্রিজ পার হইয়া এখন ঢুকে গেলাম হাতের বামে।
এটা হচ্ছে এলাকার রাস্তা। আর এদিকে রে ভাই অটো, পুরা অটো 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 পুরা অটো, নাই কোনো উস নাই। মেলা রাইতে অটো একটা ঢুকলে সিরিয়াল ভাঙ্গ হয়ে যাবে। তুই কি বামে যাবি নাকি? অনেক কি ডাইনে যাবি? অনেক কি বামে যাবি? জিএসএক্সআর এর মধ্যে এক আপু বসছে। আপুর তো বসাই পুরা অস্থির। আপুর বসা পুরা অস্থির। ও মাই গড টাইপের বসা। ঠ্যাং গেছে কই, মাথা গেছে কই, আর বাইরেও হেলমেট নাই, আপারও হেলমেট নাই। 4B হইলে বোঝা যাইতো যে ছাপড়ি, কিন্তু এটা তো জিএসএক্সআর। আমরা আপারে খেল ঘুরাও। আরে বেটা অটোর পিছনে কতক্ষণ থাকমু ক, মেজাজ মুজাজ গরম হয়ে যায়। নয় নাই নাজমলে তোর পিছনে। হ্যাঁ হ্যাঁ, লুকিং গ্লাস দেখ, লাইট জ্বলতেছে তোর পিছনে। আক্তারের পিছনে নাজমুলে। আমি এনো থেকে দেখতেছি, তুই তোরা আমার এক ধাপ পিছনে থেকে দেওয়াস না। মশুয়াল কোন দিকে? এটা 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 কাকা দিকটা কি নদীর পার যাওয়া যাইব কাকু? চর কিশোরগঞ্জ এটা দিয়া অনেকখানি সামনে নদীর পার। হ অনেক দূর। থ্যাংক ইউ কাকা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। বেশ সুন্দর রাস্তা, একেবারে অস্থির। যাই হোক, যতটুক দেখলাম এই অটোর জামটাম ধাক্কায় আসার পরে যে এই রাস্তাটা দেখে এত পরিমাণে ভালো লাগতেছে যা আসলে বলার বাইরে। রাস্তাটা খুবই সুন্দর এবং রাস্তার ফিনিশিংটা অস্থির। গাড়ি চালায় অনেক মজা লাগতেছে। আর কাঁঠালও আছে, দেখা যায় কাঁঠাল আছে গাছে। এই হচ্ছে নদী, আর আমরা সম্ভবত চলে আসছি। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে আমার কাছে বেশ পরিচিত পরিচিত লাগতেছে। পরিচিত বলতে হচ্ছে কি আপনার যখন বরিশালে যাওয়া হয়েছে, ওই বরিশালের ট্যুরে যাওয়ার পথে আমি সম্ভবত এই জায়গাটা দেখছি। আর হ্যাঁ, 100% এই জায়গাটা আমি যখন বরিশাল ট্যুরে গেছি তখন এই জায়গাটা আমি দেখছি লঞ্চে থেকে আপনার ওই যে নাগরদোলাটা, ওইটা দেখে আমার এখন মনে হয়েছে। চিনছস এই জায়গাটা? চিনস নাই? এটা তো বাইর যাওয়ার সময় আমি এই জায়গাটা দেখছি। এই যে এই নাগরদোলাটা, এই নাগরদোলাটা দেখে আমার মনে হয়েছে এই জায়গাটা আমি দেখছি বরিশাল। হ্যাঁ, আর এই নদীর পার ঘিরে এখানে মোটামুটি রেস্টুরেন্ট খুব ভালো হয়েছে, জমজমাট ব্যবসা। অটোগুলোও আসে।
এটা কি ফেরিঘাট? গজাইরা ফেরিঘাট। ধন্যবাদ ভাই। ভাই এটার ওই পার কি না এই পার কি? আর ওই পার কি ফেরি কোন জায়গায় যায়? কটা পর্যন্ত চলে ফেরি? চলে না এখন? ট্রলারটা পার করা যাবে না? মোটরসাইকেল ট্রলারটা পার করা যাবে না? বালু এই বালুর মধ্যে গাড়ি স্টার্ট করার সবচেয়ে ভালো পদ্ধতি। গাড়ি এখন আর পড়বো না, কোনো রিস্ক নাই। মারণ যায় আচ্ছা ঠিক আছে। ধরা হয়েছে কিন্তু এই জায়গায় এখন যেই পরিস্থিতিতে আছে এই হচ্ছে ঘোরার জন্য নৌকা। আর নৌকা হচ্ছে ভাইয়ের না? ভাই আপনার নাম কি? মোহাম্মদ জাহিদ হাসান। এই নৌকাটা ভাই আসলে আপনার কোন থিম থেকে বা আপনার কোন ইয়াতে এটা বানানো হয়েছে, কোন আগ্রহ নিয়ে? আগ্রহ হচ্ছে মানুষে এখানে আসে ঘুরে ফিরে, আচ্ছা এটা বানানো হচ্ছে। আচ্ছা আচ্ছা। আপনার এই নৌকার কি ভাড়াটা কি আসে বিষয়? কিভাবে আপনারা নৌকা মানুষকে ঘুরান? আমরা আধা ঘন্টা 200 টাকা রাখি, 1 ঘন্টা 300 টাকা রাখি। আধা ঘন্টা 200 টাকা, 1 ঘন্টা 300 টাকা। অনেক বেশি। তাহলে ভাই অনেক বেশি হয়ে যায় না ছোট নৌকা হিসেবে? আর আপনার এই একটা নৌকাতে কয়জন মানুষ চলতে পারে, একসাথে উঠতে পারে? 4 জন উঠতে পারে। 4 জন উঠতে পারে না? আরো বেশি উঠতে পারে। ঢেউয়ের জন্য 4 জন উঠতে পারে। ঢেউয়ের জন্য। আমরা এখন আছি মুন্সিগঞ্জ চর কিশোরগঞ্জে। আর জাহিদ হাসান ভাইয়ের এই নৌকাটা আসলে আমরা দেখা ভালো লাগছে। তো এই নৌকাটাতে যদি আপনারা এখানে আসেন, আসলে এই নৌকাটা দিয়ে ঘুরতে পারবেন। আর ভাই এটাকে আচ্ছা জাহিদ হাসান ভাই বললো যদি আমার ভিডিও দেখে কেউ আসে তাহলে আপনাদের জন্য একটু ডিসকাউন্ট করার ব্যবস্থা করে দিবে। আর জাহিদ ভাইয়ের নাম্বারটা আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব, যেন আপনারা আগে থাকতে জাহিদ ভাইকে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমার চ্যানেলের নাম বললে জাহিদ ভাই অবশ্যই একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবে। ঠিক আছে, তাহলে আমরা এখন জাহিদ ভাইয়ের নৌকা দিয়ে একটু ঘুরে দেখি কি অবস্থা। আমরা এখন বের হয়ে যেতেছি চর কিশোরগঞ্জ থেকে। আর এই ভিউগুলো আরে ভাই অস্থির অস্থির ভিউ। তো আমরা এখন বেরোয় গেলাম চর কিশোরগঞ্জ থেকে। আর চর কিশোরগঞ্জে আইসা আপনার এখানে মোটামুটি ভালো লাইটিং টাইটিং কইরা, সামনে ভালো আছে মোটামুটি ভালো লাইটিং টাইটিং কইরা একটু রেস্টুরেন্ট করাইছে। কিন্তু রেস্টুরেন্টের খাবারের রেটিং হইতেছে গিয়া 10-এর থেকে 2 কি 3 বা সর্বোচ্চ 4 দেওয়া যাবে।
আর এবারই হইলো মনটারে বোঝানো যেত। আমরা এখানে এসে সবাই অর্ডার করছি স্যুপ, আর স্যুপের মধ্যে হইতেছে গিয়া একবারে বিশাল অবস্থা। আর স্যুপের অবস্থা হইতেছে গিয়া প্রাণ সসের বিকল্প হিসাবে আমরা আসলে স্যুপটা নিছি, একেবারে প্রাণ সসের বিকল্প। প্রাণ সসটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি, আর এইটা হচ্ছে গিয়ে একটু টক টক। তো এই টক টক স্যুপ খাইয়া আমরা এখন খিদা নিবারণ কইরা সবাই বের হয়ে আসলাম। আর এখানে আসলে খুবই ভালো লাগে জায়গাটা, আসলে একদম মারাত্মক লেভেলের একটা জায়গা। আর এখানে আইসা আপনার মোটামুটি একটু ছোট একটা বিচের মতো বালি ছিল। আর এই বালির মধ্যে হইতেছে গিয়ে আপনার কক্সবাজারের একটা ফিল পাওয়া গেছে, বেশ ভালো একটা ফিল পাওয়া গেছে। কক্সবাজার বা কুয়াকাটার একটা ফিল পাবেন আপনারা এখানে আইসা। অনেক সুন্দর একটা জায়গা, তো আপনারা এখানে আসতে পারেন। আর এখানে আইসা আপনার এক ভাইয়ের সাথে দেখা হয়েছে, সে আসলে ডেকোরেশন কইরা একদম নৌকারে মাথা নষ্ট একটা ডেকোরেশন করছে। আপনারা যদি কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসেন তাহলে আপনারা এই নৌকাগুলোতে একটু ঘোরার ট্রাই করতে পারেন। আর নৌকাগুলো আসলে খুবই ছোট মানের ছোট নৌকা, তার জন্য আপনার এখানে যে চকটা আছে হয়তো চকের মধ্যে আপনারা হয়তো ঘুরতে পারবেন। আর যদি আরেকটু বড় হইতো বা ডিঙ্গি নৌকা হইতো তাহলে আপনারা হয়তো ওই নদীতে যেতে পারবেন। এখন এই নৌকাটা দিয়ে আসলে নৌকা নিয়ে নদীতে যাওয়া যাবে না। তো এই যে এখানে একটা বিয়ে হইতেছে, আসলে রে ভাই মুন্সিগঞ্জের বিয়াগুলো আসলে মনে হয় যে খুবই এক্সপেন্সিভ হয়। একদম মেইন রাস্তাটাকে একদম বিশালভাবে লাইটিং দিয়ে সাজাইছে, খুবই এক্সপেন্সিভ বিয়া। আর এখানে দেখলাম যে আপনার যদি মানুষ ঘুরতে যায় 10 জনের মধ্যে 8 জনই মেয়ে, হয়তো 2-1 জন ছেলে এই। আর এদিকে হয়তো মুন্সিগঞ্জের মেয়েরাই একটু বেশি ঘুরতে পছন্দ করে। তো আপনারা যদি এখানে আসতে চান আসতে পারেন আপনারা। আর এখানে আসলে হচ্ছে গিয়া পয়সা উসুল একটা ব্যাপার, একেবারে পয়সা উসুল একটা ব্যাপার। এটা নাকি আরও 2 বছর আগেও এখানে ছিল না, এটা আপনার রিসেন্টলি হয়েছে, হয়তো 1-1.5 বছরের মতো হবে। আর এখানে আপনার নদীর পানির যে গর্জন, আসলে আপনি কক্সবাজার গেলে পানির যে গর্জনটা পাবেন এই ঘাটে আসলে ঠিক সেই গর্জনটা পাবেন। এই হচ্ছে আমাদের নৌকার ইনফরমেশন। আর ওই নৌকায় আপনি এই সময় ঘুরতে পারবেন এই টাকায়। আর উনি বলে দিছে যদি আমার ভিডিও দেখে কেউ আসেন তাহলে টাকা কমায় রাখবে, আপনাদের জন্য ডিসকাউন্ট আছে। আর ডেসক্রিপশনে ওনার নাম্বারটা আমি দিয়ে দেব, ওনার সাথে যদি আপনারা যোগাযোগ করে আসেন তাহলে হয়তো আপনারা ঘুরতে পারবেন। আর অবশ্যই ডিসকাউন্ট পাবেন আমার সাবস্ক্রাইবার বা আমার ভিউয়ার হিসাবে। তো আর কথাবার্তা না বলি, আমরা এই যে এক সারিতে চলতেছি 4টা বাইক। আর আসলে আমরা ভিডিওতে আসলে সবাইকে আনার ইচ্ছা ছিল, বা আগে থেকে একটা প্ল্যান ছিল যে আমরা সবাই ভিডিওতে আসব, ভিডিওটা একটু সবাইকে ভিডিওতে দেখাবো। কিন্তু হচ্ছে গিয়ে সবাইকে ভিডিওতে দেখাইতে পারি নাই, কারণ হচ্ছে গিয়ে আমরা ওই স্পটটাতে যখন গেছি আসলে রে ভাই মাথা নষ্ট একটা ভিউ। আর ওই ভিউ দেখা আসলে সব কিছু ভুলে গেছি যে আমার ভিডিওতে কি করতে হবে, ভিডিওতে কি করা উচিত, মোটামুটি একদম সব ভুলে গেছি। তো এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্তই। যারা আমার অল সাবজেক্ট ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের এলাকায় আরও সুন্দর কি পর্যটক বা স্পট আছে, তাহলে আমরা ওইখানেও ঘুরতে আসবো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।